এখানে কি পাওয়া যায়? বহুত কিছু পাওয়া যায়, ওয়ান পিস, থ্রি পিস, পাঞ্জাবি পাওয়া যায়, গায়ে চাদর, ফতুয়া, পাহাড়ি ড্রেস, ওড়না, জামা, গামছা, লুঙ্গি, মাফলার, গায়ে চাদর, ব্যাগ পাওয়া যায়। এটা হচ্ছে একটা আদিবাসীদের বাজার। এখানে ওদের তৈরিকৃত সব প্রোডাক্ট এখানে পাওয়া যায়, পোশাক এবং অনেক কিছু এখানে পাবেন। আমি আপনাদেরকে এখন দেখাবো। এই যে এই জিনিসগুলি এখানে পাওয়া যায়, এরা এগুলি নিজেরাই তৈরি করে। এগুলো হচ্ছে ক্যাপ। এই যে এখানে আনারস আছে। এই যে এখানে আদিবাসীদের তৈরিকৃত প্রোডাক্ট, এগুলি হচ্ছে ওদের বস্ত্র। এবং এই যে এখানে ডাব পাওয়া যায়, যিনি আনারস বিক্রি করতেছেন। এখানে অনেক কিছুই পাওয়া যায়। এটা হচ্ছে একটা বাজার, আদিবাসীদের বাজার। এই যে এখানে আনারস বিক্রি হচ্ছে। কত করে জোড়া? জোড়া 20 টাকা, জোড়া 30 টাকা। এটা 20 টাকা, এটা 30 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে যে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি, অনেক কিছুই এখানে পাওয়া যায়। হ্যাঁ, এখানে কি পাওয়া যায়? বহুত কিছু পাওয়া যায়, ওয়ান পিস, থ্রি পিস, পাঞ্জাবি পাওয়া যায়, গায়ে চাদর, ফতুয়া, পাহাড়ি ড্রেস, ওড়না, জামা, গামছা, লুঙ্গি, মাফলার, গায়ে চাদর, ব্যাগ পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, আমরা এখান থেকে জানতে পারলাম যে অনেক কিছুই পাওয়া যায়। এখানে কি পাওয়া যায় আপনাদেরকে একটু আগে শোনালাম, যে একটা ভাইয়া আমাদেরকে বলল যে এখানে কি পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক কিছুই পাওয়া যায়। বাজারটা অত বেশি বড় না, খুবই ছোট। আর এখানে যারা ঘুরতে আসে তারাই অ্যাকচুয়ালি এখান থেকে কেনাকাটা করে। এই যে বাজারের এটাই শেষ, এখানে আর বেশি দূর নেই। ও না, আরও অনেকটা আছে, পুরোটা এইরকমই। এখানে যে সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়, এখানে এই যে মাফলার, এগুলো হচ্ছে মাফলার। তারপরে হচ্ছে এই যে এগুলো হচ্ছে থ্রি পিস, পাঞ্জাবি, শাড়ি। যেগুলি হচ্ছে ব্যাগ। যেখানে অনেকগুলি পাঞ্জাবি এবং লুঙ্গি, নানান অনেক কিছু আছে। আপনারা এখানে আসলে সরাসরি দেখতে পারবেন অনেক কিছুই। এই যে এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই এখানে ঘুরতে আসছে। কি এখানে কি খাওয়া হচ্ছে? এখানে কাকা জোড়া 10 করে বিক্রি করতেছে। ও আচ্ছা, আনারস খাওয়া হচ্ছে। আচ্ছা দাঁড়ান। এই যে আমাদের ইস্তেহাক ভাই, আমরা ওনার সাথে আসছি। এই যে ভাইয়া কি খাচ্ছেন ভাইয়া? কত করে এটা? 5 টাকা। 5 টাকা? এত কম? হ্যাঁ, খেয়ে দেখো। আচ্ছা আচ্ছা, খাচ্ছি একটু পরে। ডাব কত করে ভাইয়া? যেটা আমি খাবো এখন আমার জন্য প্রস্তুত করা হচ্ছে। আর এই যে এখানে একজন খাচ্ছে, এই যে আরেকটা খাচ্ছে। এই যে আদিবাসীদের সব খাবার এখানে ও একাই খেয়ে ফেলতেছে। আর একে দেখে মনে হচ্ছে যে আস্তে আস্তে